নমস্কার। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে নাক দিয়ে কাঁচা পানি পড়া, গলা খুসখুস করা, হাঁচি হওয়া, নাক বুজে যাওয়া, হালকা জ্বর ও গলায় ব্যথা এবং মাথা ঝিমঝিম করার মতো অসুবিধা আমাদের প্রায়ই হতে থাকে। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি লিমোলেট গোল্ড ট্যাবলেটের রিভিউকে। আপনি হয়তো ভেবে অবাক হচ্ছেন যে এত সমস্ত অসুবিধা মাত্র একটা ওষুধ খেলে কমে যাবে। তাই আজ অল্প একটু সময় নিয়ে সমস্ত কম্পোজিশন ধরে পুরো লিমোলেট গোল্ড ট্যাবলেট সম্পর্কে আপনাদেরকে ভালো করে জানাবো। লিমোলেট গোল্ড ট্যাবলেটকে তৈরি করেছে মোরেফেন ল্যাবরেটরিজ লিমিটেড এবং 10টা করে ট্যাবলেট সম্পন্ন প্রতি স্ট্রিপের দাম রাখা হয়েছে 33 টাকা। প্রতি লিমোলেট গোল্ড ট্যাবলেটের মধ্যে প্যারাসিটামল থাকে 500 মিলিগ্রাম। প্যারাসিটামল আপনার ঠান্ডা লাগার ফলে যে জ্বর ও গলায় ব্যথা হয়, সেই জ্বর ও গলায় ব্যথাকে কমাতে সাহায্য করে। এছাড়া লিমোলেট ট্যাবলেটের মধ্যে ফিনাইলফেরিন হাইড্রোক্লোরাইড থাকে 5 মিলিগ্রাম। আপনার যে কোনোভাবে ঠান্ডা লাগার ফলে নাক বুজে যাওয়া ও কানে তালা লাগার মতো অসুবিধা হতে থাকলে ফিনাইলফেরিন হাইড্রোক্লোরাইড নাক বুজে যাওয়া ও কানে তালা লেগে যাওয়ার মতো অসুবিধাকে কমাতে সাহায্য করে। এছাড়া লিমোলেট ট্যাবলেটের মধ্যে ডাইফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড থাকে 25 মিলিগ্রাম। আপনার ঠান্ডা লাগার ফলে নাক দিয়ে কাঁচা পানি পড়া, হাঁচি হওয়া, চোখ ও নাক জ্বালা করা, গলা খুসখুস করা, চোখ দিয়ে জল পড়ার মতো অসুবিধা হতে থাকলে এ সমস্ত অসুবিধাকে কমাতে সাহায্য করে ডাইফেনহাইড্রামাইন হাইড্রোক্লোরাইড। এছাড়া লিমোলেট গোল্ড ট্যাবলেটের মধ্যে ক্যাফিন থাকে 30 মিলিগ্রাম। ক্যাফিন হলো একটি স্টিমুল্যান্ট বা উত্তেজক। আমরা যে কফি খেয়ে থাকি সেই কফির মধ্যে ক্যাফিন থেকে থাকে। জ্বর বা ঠান্ডা লাগার ফলে আমাদের শরীর ঝিমিয়ে যায় ও মাথা ঝিমঝিম করার মতো অসুবিধা হতে থাকলে লিমোলেট গোল্ড ট্যাবলেটের মধ্যে থাকা ক্যাফিন আমাদের পুনরায় উত্তেজিত করে ফ্রেশ ও চনমনে করে তোলে। লিমোলেট গোল্ড ট্যাবলেট 12 বছর বয়সের পর থেকে সবাই ব্যবহার করতে পারে। তবে মনে রাখবেন 24 ঘন্টায় 4টের বেশি লিমোলেট গোল্ড ট্যাবলেট ব্যবহার করা যাবে না। 12 থেকে 18 বছর বয়সের জন্য জ্বর, গলা খুসখুস করা, নাক দিয়ে কাঁচা পানি পড়া ও হাঁচি হলে একটা করে লিমোলেট গোল্ড ট্যাবলেট খাওয়ার পর দিনে 3 বার ব্যবহার করতে পারেন। 18 বছর বয়সের পর থেকে এ সমস্ত অসুবিধার জন্য একটা করে লিমোলেট গোল্ড ট্যাবলেট দিনে 3 বার অথবা 4 বার খাওয়ার পর ব্যবহার করতে পারেন। তো এই লিমোলেট গোল্ড ট্যাবলেটকে অবশ্যই বাড়িতে রাখুন। বাড়িতে থাকলে প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।